জি করলা, টয়োটা জি কালারের গাড়ি, যেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে খুবই ডিমান্ড। 2006 মডেল। আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল আপনাদের জন্য একটা ভালো একটা গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটার নাম হচ্ছে জি করলা, টয়োটা জি করলা, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই গাড়িটির মডেল হচ্ছে 2006 এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। 29 সিরিয়াল মানেই 2010 সালে রেজিস্ট্রেশন হয়েছে। মিরপুর বিআরটির আন্ডারে এই গাড়িটা আছে। এই গাড়িটা হচ্ছে হোয়াইট কালারের গাড়ি, আর হচ্ছে আপনার সামনের লাইট দুটো কিন্তু একবারে অরিজিনাল, গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল। আর এই গাড়িটার হচ্ছে ভিতরে পাবেন আপনার বিস্কিট কালার। আর প্রাইস আমি পরিশেষে বলে দেবো, তো ভিডিওটা না টেনে ধীরে ধীরে গাড়িটা দেখুন। আপনার পছন্দের গাড়িটা আমার ঢাকা মেট্রো শোরুম থেকে কিনে নিতে পারবেন। ভিভিটি ইঞ্জিন এবং 1500 সিসির ইঞ্জিন হয়, টয়োটা ব্র্যান্ডের। এটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন। আর আমার গাড়িটা হচ্ছে বড় কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলাকাটা এইগুলো নেই। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন তখন আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে এবং যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারবেন। গাড়িটা আমরা 1 বছর শুধু ফ্রি সার্ভিসে দিয়ে থাকি। রাইট সাইডটা দেখানোর ট্রাই করি, তাহলে এই যে ডোরটা আছে, এই ডোরটা হচ্ছে গাড়ির সাথে ডোর, এবং এই ডোরটাও হচ্ছে একবারে গাড়ির সাথে ডোর। আর গাড়িতে হচ্ছে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা যদি অ্যালোরিংয়ের দিকে একটু তাকান, অ্যালোরিংটা হচ্ছে পরে চেঞ্জ করা হয়েছে, এবং চাকার যে কন্ডিশন, চাকাটাও হচ্ছে ভালো কন্ডিশনে আছে। আপনারা ইজিলি 1 বছর ইউজ করতে পারবেন। আর এই যে নিকেল বিটটা দেখতেছেন, এই নিকেল বিটটা হচ্ছে আপনার গাড়ির সাথে বিট। আর এটা হচ্ছে আপনার চাকার অ্যালোরিংও চেঞ্জ হয়েছে, এটা পরে চেঞ্জ করা হয়েছে, এবং এই চাকাটার কন্ডিশনও আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। যদি আপনাদের এবার লেফট সাইডটা একটু দেখানোর ট্রাই করি, এই গাড়িটা হচ্ছে আপনার এখানে যে নিকেল বিটটা আছে, এই নিকেল বিটটা হচ্ছে আপনার পরে ডিজাইন করার জন্য এটা করা হয়েছে। এই নিকেল বিটটা আবার গাড়ির সাথে, এই নিকেল বিটটা হচ্ছে গাড়ির সাথে। আর এই ডোরটা, বাম পাশের ডোরটা, এটা কিন্তু একবারে অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো ম্যাটার নেই। আর বাম পাশের এই ডোরটাও অরিজিনাল আছে, অ্যালোরিং ভালো আছে, চাকা ভালো আছে। আপনারা ইজিলি গুলো আপনারা 1 বছর ইউজ করতে পারবেন। যদি এবার পিছনে গ্লাসটা দেখি, গ্লাসটার কথা বলি, গ্লাসটা হচ্ছে একবার অরিজিনাল গ্লাস। 2006-এর যে স্টিকারটা থাকে, জাপানি স্টিকার, সেই জাপানি স্টিকারটা পাবেন। আর পিছনে পাবেন আপনারা জি করলার যে লগোটা থাকে, সেই লগোটা। আর এই লাইটটা হচ্ছে আপনার গাড়ির সাথে লাইট, এবং আপনার এখানে পাবেন একটা নিকেল বিট পাবেন। আর সিরিয়াল 29, বাংলাদেশের একটা ভালো সিরিয়াল, নিউ শেপের গাড়িতে পিছনে ব্যাকডালায় 2টা লাইট থাকে, এবং করলা ব্র্যান্ডের, এখানে টয়োটা ব্র্যান্ডের লগো দেওয়া আছে, করলা লেখা আছে, এবং এই লাইটটাও আপনার অরিজিনাল। এবার যদি আপনারা চান একটা এক্সট্রা বাম্পার লাগাই নিতে পারেন। আর ভিতরে পাবেন আপনারা সিএনজি করা পাবেন 60 লিটার। আর আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র এখানে ক্যারি করতে পারবেন। তো আমাদের বড় কথা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন প্র্যাকটিক্যাল আসবেন, আমি আপনাদের বলবো টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা আমার কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। যে গাড়িটা এখন নিয়ে আসছি সেই গাড়িটা হচ্ছে, আমি আবারও বলে দিই আপনাদের, এটা হচ্ছে বিস্কিট কালারের গাড়ি, যেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে খুবই ডিমান্ড। এবং ভিতরে পাবেন আপনারা উডেন করা, পুরো শেপটা উডেন পাবেন, এবং ভিতরে পুরাটাই আপনার ড্যাশবোর্ডটা বাদে পুরাটাই আপনারা বিস্কিট কালার পাবেন। বিস্কিট কালারের সিট কভার, বাম পাশে বিস্কিট কালার, ডোরে বিস্কিট কালার, এখানে দেখেন আপনারা বিস্কিট কালার। মানে বিস্কিট কালারের ডিমান্ডটা বাংলাদেশে বেশি, রিসেল ভ্যালুটাও বেশি, এবং কিনতে গেলেও আপনাকে একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে। আর এখানে যে উডেন দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার কাডালের উডেন। এই উডেনটার জন্য গাড়িটার সৌন্দর্য আরও সুন্দর লাগতেছে, খুবই এক কথায় বলবো অসাধারণ। আমি আপনাদের যদি একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখাই বা স্টার্ট করে দেখাই, তাহলে আপনারা প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো স্টিকার আছে, এই স্টিকারগুলো হচ্ছে গাড়ির সাথে স্টিকার। আমি গাড়িটা একটু স্টার্ট করে, 1 টোকায় দেখেন স্টার্ট হয়ে গেছে। গাড়িটা অনেক স্মুথ, এবং আপনারা সাথে পেয়ে যাবেন একটা ব্যাক ক্যামেরা। ব্যাক ক্যামেরা হচ্ছে আপনার অ্যাক্টিভ আছে, আপনারা গ্যাস করা পাচ্ছেন, এবং বিস্কিট কালারের 2006 মডেলের গাড়ি পাচ্ছেন। পরিশেষে আমি প্রাইসটা বলে দেবো, এইটার প্রাইস হচ্ছে 13,80,000 টাকা আমার আস্কিং প্রাইস। প্র্যাকটিক্যাল আপনারা আসেন, আমার গাড়িটা টেস্ট ড্রাইভ দেন। 2006 মডেল, এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। এটা টয়োটা ব্র্যান্ডের জি করলা, যেটা বাংলাদেশে হিউজ পরিমাণ ডিমান্ড। আপনারা দেরি না করে ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আর আপনার স্বপ্নের গাড়িটা আমাদের ঢাকা মেট্রো থেকে ক্রয় করে নিয়ে যান। তো যে যার অবস্থানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।